উঁচু বিল নিচু বিল খাল বিল সব ডুবে গেছে। এই এলাকার অবস্থা মামা, কালকেও এই জায়গাতে মাটি দেখা যাচ্ছিল, কালকেও। আজকে কি অবস্থা, একদিনের পানিতে এই অবস্থা। হাই হাই, মনে মনে অনেক আনন্দ লাগছে, যেহেতু মাছ মারার সুযোগ আবার পাচ্ছি এবছরও। ভাবছিলাম যে এবছর আর মাছ মারা হবে না, তো আল্লাহর ইচ্ছায় মনে হচ্ছে ইচ্ছা পূরণ হচ্ছে, এবারও মাছ মারা হবে এলাকায়। এই জায়গাতে এখন মাজা পরিমাণ পানি একদিনে। পানির কি স্রোত! কুয়াশায় দেখা যাচ্ছে না, পানি হচ্ছে কুয়াশা ফেলছে। কি অবস্থা পানি থেকে! ইনশাল্লাহ এই চ্যানেল থেকে আর কয়দিন পরে মাছ মারার ভিডিও আপনারা দেখতে পাবেন। পানিতে সর্বস্তর সব ডুবে গেছে। মাছ মারার পানির মধ্যে ঘাস কাটছে এই দূরে। এটা হচ্ছে কালাইয়ের ভুঁই, ডুবে গেছে। পানির মধ্যে ঘাস কাটছে ওরা। ঘাস দেখা যাচ্ছে না, পানির তলে আছে ঘাস। এই যে কুয়াশায় দেখা যাচ্ছে না, পানির এত কোপ।